হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক ডাউন মাস্টার এখন ফ্রম নেক্সাস অ্যান্ড আমি আজকে আপনার এসার দুটো কিবোর্ড নিয়ে এসেছি। এসার হচ্ছে ইটস নট লাইক আপনার রেগুলার ব্র্যান্ডের মতো, বাট দিস টু কিবোর্ড লুকস গুড। সো এটা আপনার 67 পিস থাকবে এখানে, আপনার প্রায় অলমোস্ট লাইক 65% আর কি, যেটাকে আমরা বলি। আমি এটা খুলে দেখাই। ইটস লাইক গ্লোয়িং কিবোর্ড। তো আপনার এটা আপনার এটার RGB ইটস গোনা বি ওয়ান অফ দ্য বেস্ট RGB। আপনি দেখতেই পাচ্ছেন এটা একটু অরেঞ্জ অ্যান্ড অফ হোয়াইট থিমের। এটা হচ্ছে আপনার নর্মাল মেমব্রেন কিবোর্ডের মতো। অ্যান্ড এটাতে আপনি 3 ধরনের মোডও পাবেন, বাট এটা কারেন্টলি আমাদের কাছে আছে সিঙ্গেল মোডটা, যেটা আর কি ওয়্যার, অ্যান্ড দেয়ার ইজ দ্য আদার ওয়ান। সো দুইটা ভার্সন, দুইটাই আমাদের এখানে আছে অ্যাভেলেবেল। সো ইয়া, you can say যে দেখতেই সুন্দর লাগতেছে। সো ইফ ইউ ওয়ানা বাই দিস ফ্রম আস, এটার প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা। অ্যান্ড ইফ ইউ ওয়ানা বাই দিস ফ্রম আস উইচ ইজ নেক্সাস 225 নম্বর শপ অ্যান্ড মাল্টিপ্লানে 750 বাই A নাম্বার শপ।